হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো আবার চলে আসলাম একটি ফিচার ফোনের রিভিউ নিয়ে। আজকে আমি রিভিউ করব নোকিয়া 8210 4G ফোনটি নিয়ে। নোকিয়া অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তাদের বাজার না ধরতে পারলেও তাদের ফিচার ফোন দিয়ে বরাবরই বাজার ধরে রেখেছে। প্রথমে আমরা আলোচনা করি ফোনটির নেটওয়ার্ক সিস্টেম নিয়ে। ফোনটির নেটওয়ার্কে পাচ্ছেন 2G, 3G এবং 4G নেটওয়ার্ক কভারেজের সুবিধা। যদি আপনি অনায়াসে যে কোনো জায়গায় নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। এবার আসি ফোনটির বডি সেকশনে। প্লাস্টিক বিল্ডের 107 গ্রামের ফোনটি পাচ্ছেন তিনটি কালারে, স্যান্ড, রেড এবং ব্লু কালারে। .3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন ফোনটিতে, যেটিতে আপনি 8x পর্যন্ত জুম করতে পারবেন এবং ফোনটিতে 320 রেজুলেশনের 15 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিতে কোনো সেলফি ক্যামেরা থাকছে না। 1450 mAh এর একটি লিথিয়াম আয়ন ব্যাটারি পাচ্ছেন ফোনটি, যেটিতে আপনি অনায়াসে কন্টিনিউ 8 ঘন্টা টক টাইম পাবেন এবং ফোনটিতে একবার চার্জ করলে একটানা 29 দিন পর্যন্ত ফোনটি অন থাকবে। 48 MB র্যাম এবং 128 MB রোম পাচ্ছেন ফোনটিতে এবং ফোনটিতে এক্সটার্নাল মেমোরি হিসেবে আপনি 32 GB পর্যন্ত মেমোরি সাপোর্ট করাতে পারবেন। .8 ইঞ্চি TFT LCD ডিসপ্লে পাচ্ছেন ফোনটিতে, যার রেজুলেশন 480x640। এবার আমরা আসি ফোনটির প্রাইস সেকশনে। ফোনটির প্রাইস বাংলাদেশ মার্কেটে খুব সম্ভবত 6500 টাকা হতে পারে। এবারে আমরা দেখব নোকিয়া 8210 4G ফোনটির একটি আনবক্সিং। ফোনটির পিছনের দিকে রয়েছে ক্যামেরা এবং স্পিকার গ্রিল, নিচের দিকে রয়েছে মাইক্রো USB চার্জিং পোর্ট এবং উপরের দিকে রয়েছে একটি LED ফ্ল্যাশ এবং 3.5mm হেডফোন জ্যাক। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এবং ফিচার ফোনের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।